বন্ধুরা, আমি সৌভিক। তোমাদের জন্য আজ আমি নিয়ে চলে এসেছি একটি মেয়ের মুখমণ্ডল অর্থাৎ পোর্ট্রেট চিত্র। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা 2B পেন্সিলের সাহায্যে মেয়ের মুখের চিত্রটি হালকা করে এঁকে নেব। সম্পূর্ণ ছবিটি ড্রয়িং করা হয়ে গেলে আমরা ব্রাউন আর হোয়াইট মিশিয়ে ডার্কনেস এরিয়াগুলো অর্থাৎ মুখের যে অংশগুলিতে ছায়া পড়েছে সেগুলো ফুটিয়ে তুলব। এই ড্রয়িংটি আমি পোস্টার কালারের সাহায্যে করেছি। তোমরা যদি মনে করো ওয়াটার কালারের সাহায্যে করতে পারো। এইবার দেখো, যেই জায়গাগুলিতে আলো পড়ছে সেই জায়গাগুলি অকার ইয়েলো, লাইট অরেঞ্জ আর হোয়াইট মিশিয়ে আমি যেই সব জায়গাগুলোতে আলো পড়ছে সেগুলোতে রং দিয়ে ভরাট করলাম। এবং চুলের মধ্যে অনেক জায়গায় আমি অরেঞ্জ আর তারপরে খয়েরি সঙ্গে কালো মিশিয়ে চুলের মধ্যে ডার্কনেস এরিয়াগুলো আমি ফুটিয়ে তুললাম। মেয়েটির টি শার্টের রং আমি ইয়েলো আর গ্রে কালার করব, তাই জন্য দুটো স্ট্রাইক ইয়েলো দিয়ে আমি পরবর্তী সময়ে সেটিকে গ্রে কালার দিয়ে ভরিয়ে দিলাম। আর ব্যাকগ্রাউন্ডে আমি স্যাপ গ্রিন কালার অর্থাৎ তোমরা গ্রিনের সঙ্গে হালকা ব্রাউন মিশিয়ে এই কালারটি পেয়ে যাবে। এইবারে আমি ভুরু করার ক্ষেত্রে পেন্সিল ইউজ করছি। তোমরা চাইলে আমি পরবর্তী সময়ে তুলি রঙের সাহায্যেও এই চোখ করে তোমাদের দেখাবো। আপাতত যারা বিগিনার্স আছো তাদের চোখের ক্ষেত্রে অনেক সমস্যা হওয়ার জন্য আমি প্রেফার করেছি যে তোমরা চোখ ওয়াটার কালারের পরিবর্তে ফার্স্ট টাইম পেন্সিল কালার দিয়ে করতে পারো, কিন্তু আস্তে আস্তে সেটা সম্পূর্ণ ওয়াটার কালারেই তোমাদের শিখতে হবে। আমি পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই সম্পূর্ণ ওয়াটার কালার পোর্ট্রেট নিয়ে আসবো। এবারে ঠোঁটের জায়গাগুলিতে ডার্কনেস বের করার জন্য হালকা ব্রাউন এবং যেই সব জায়গাগুলিতে হালকা আলো পড়ছে সেই সব জায়গাগুলিতে গোলাপি হোয়াইট দিয়ে এবং সম্পূর্ণ ঠোঁটটি রেড কালার দিয়ে ফুটিয়ে তুললাম। এবং রিফ্লেকশন বোঝানোর জন্য আমি হালকা তুলি দিয়ে হোয়াইট ডট দেব।
এইবারে দ্বিতীয় চোখটিও ব্রাউন দিয়ে ভুরু করে তার উপর ব্ল্যাক কালার দিয়ে ডার্কনেস বের করে চোখটার ক্ষেত্রেও ঠিক একই পদ্ধতিতে আমি ড্রয়িং করলাম। তোমাদের খেয়াল রাখতে হবে চোখের ভুরুগুলো এবং চোখের পালকগুলো যেন বোঝা যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমরা পরবর্তী ভিডিওতে কী শিখতে চাও। ভালো থেকো, প্রতিদিন আঁকো আর শেখো।